তোমার স্বপ্নরা হয়তো এখনো বেঁচে আছে। হয়তো আত্মা তোমার শরীর ছেড়ে বহু দূরে চলে গেছে, চলে গেছে। তবু তোমার স্বপ্নরা হয়তো এখনো বেঁচে আছে। আকাশের সীমানায় বলাকারা উড়ে যায়, জোনাকি জ্বলতে থাকে নক্ষত্রের সাথে। মাটির গভীরে বালির গভীরে জল, জলের পরে খনিজ পদার্থ পৃথিবীর অভ্যন্তরে কোন শূন্যতার খোঁজে জল। ওই দেখো সূর্য উঠছে, চন্দ্র উঠছে, আকাশের তারাগুলো আবার বাড়া ফুটছে। তোর পদে আমি আবার আঙ্গুলি করছি, চমকে চমকে কেন উঠলি বল বাড়া, আঙুল পদে দিতে কেন দিলি সারা। তোর মারবো কার আমি গুনছি হার, 206 খানা আমি চলাবো আজ রাতে। দেখ না তোকে যদি বিকেলে না পাই, কুয়ে ফেলে দিয়ে দড়ি দিয়ে টেনে তুলবো তোকে, আর ঘুড়ির সুতোয় বেঁধে আকাশে ওড়াবো তুই। দেখ বাড়া একবার চান্স পেলে কত কিছু করবো তোকে নিয়ে। বোকা চোদা জানিস না এখনো কত ভালোবাসি তোর গায়ে ডান্ডা করে দাঁত খেলিয়ে হাসি। আর আকাশের পানে চেয়ে থেকে থেকে ভালোবাসি, থেকে থেকে ভালোবাসি। হাত পা খুলে যায়, নিতম্ব তুলে যায়, মাথার গিলু সব ছড়িয়ে যায় রাস্তায়। বারে বারে পার্লামেন্টের পথে হেঁটে তোর পদে লাথি মারবো ভাবি। PM বোকা চোদা তোর পদে লাথি মারবো ভাবি। আর রাষ্ট্রপতি খাই শেয়ার করে কেন বসে আছে যারা রাষ্ট্রের সিংহাসনে, সিংহাসন উল্টে ফেলে গান মারো তাদের মন দিয়ে। মন দিয়ে যদি গান মারতে পারি তোর বলরে PM পড়া, তাহলে কি হবে ভোর দেশের অন্ধকার রাত কেটে যাবে কখনো।
আকাশ থেকে তোর জন্য আনব পেরে বিষাক্ত গ্যাস বাড়া পরে ঢুকিয়ে বেলুনে ফুটো করে পাঠিয়ে দেব মহাকাশে অন্য দেশে। আমি ভাবতে পারছি না বাড়া এই পৃথিবীতে বাঁচতে পারছি না এই জঘন্য লোকজনদের নিয়ে। তুই কি নেল কাটার দিয়ে নখ কাটিস নাকি বালগুলো ছেড়ে ছেড়ে রাখিস আপন ঘরে সাজিয়ে অ্যাকোয়ারিয়ামের মধ্যে? এই তো তোর বাড়ি গিয়ে দেখলাম একটা বালের মাছ আর তোর বাল মেলামিশে ভাসছে কোথায়। তখন হয়তো বিকেলে অথবা সকাল। আমি একটু নেশাগ্রস্ত ছিলাম, ভালো করে বুঝতে পারিনি ও কি প্রত্নতাত্ত্বিক জিনিস না তোর বাড়ির ড্রয়িং রুম ভালো করে বোঝার আগেই ব্যাপারটা ভেঙে গেল। চটকে হ্যালসিয়েশন আমার বলে ঢুকে গেল। তখন বাতাসে হঠাৎ করে অক্সিজেন, নাইট্রোজেন আর CO2 দেখতে পেলাম। বিশ্বাস করবা ভাসছে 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 বাতাসে কত মলিকিউলার অ্যাটম আমার দিকে চেয়ে হাসছে। আমি বারবার দেখতে পাই খালি চোখে জীবাণুদের দেখতে পাই, খালি চোখে তোর বোকা চোদামিও দেখতে পাই। কোনো অসুবিধে হয় না। তোর হাড়গোড় শিরা ধমনীতে হাড়ে গাড়ে শরীরে রক্তের মাঝে কত বিষাক্ত নেশা ধরে ধরে বারে বারে জানি না কেন অন্ধকারে আবার নিজের পদে আঙুল ঝুঁকিয়ে দেখি আমি জেগে আছি কিনা। তখন পারি না তোকে বিনা তোর পদে আঠি করতে ভীষণ ভালো লাগে। গে তুই বাড়া বুঝতে পারি না, তবে সিংহাসন ভেঙে সারা লাথি মেরে নামিয়ে দিতে ইচ্ছে করে বারে বারে আকাশের গায়ে। যখনই দেখি যখনই মেঘ যখনই বৃষ্টি ফিষ্টি পড়ে কি বলবো বাড়ায় বেশির গানে আর ঝ্যাং ঝ্যাং গিটারের তারে বারে বারে তোর গান মেরে যায় কেন বুঝতে পারি না ভালো করে। ভারী বুঝের শব্দ শুনে মনে হয় সেনা বাহিনী আসছে, কাঁপিয়ে দিতে চাইছে চুলে জন্মভূমি। বুঝতে পারি না এ কিসের বালের সেনা নাকি নেশা মারামারির নেশার পরিণামী কি সেনা বাহিনী নাকি নেশা বাহিনী? কার নেশা কিভাবে কিভাবে নবজাতকের তুমি খুনি করে তোলো, হাতে বন্দুক দিয়ে তুমি আর একজনের মারতে বলো। মারা এসব আবার কি সভ্যতা? কাঁদারও জায়গা নেই, বাঁধারও জায়গা নেই, হাসার জায়গা নেই। তোকে বললে বুঝবি না বাড়া, বলে চুল বড় বড় হয়ে যাচ্ছে দিন দিন। আমার ঝাঁটের লোমগুলো আজকাল তো ভাসছে বাতাসে। আমার ঝাঁট বলে দাম নেই বাড়া, কেউ মিউজিয়ামে রাখলো না আমার ঝাঁটের লোমগুলি। লোমগুলি মর মিউজিয়ামে রইল না রইল না সেই যে আমার সাদা রঙের ঝাঁটগুলি। তোর বাড়া কি যে বল বুঝতে পারি না এই সব গানের মানে আমার পদে মাথায় ঢোকে না। যুদ্ধ বেড়ে গেলে কেরিয়ে যাই, এত রক্তারক্তি নিতে পারছি না।
শত শত কচি কচি মানুষ দেখো বাড়া পথ দোলাচ্ছে আর পতাকা উঠছে। ও কি জাতীয় পতাকা, এ কি ন্যাশনাল গান, এত পথ দুলিয়ে দুলিয়ে গাইছে। গাও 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 ঝাঁটের দমগুলো খসে খসে পড়ছে, পতাকার সাথে সাথে বাতাসে উড়ছে। গোলাগুলি যত শত বাহিনীরা শুনছে, বড়রা এদেশ ওদেশ কার মারামারি করছে। আমি ঘরে বসে বাড়া গায়া পায়া টানছি, তোমাকে আস্তে করে কানে কানে বলছি, গালে আমি দিতে দিতে ভাবছি। হাত বোঝা চোখ তোমার দেখে মরে হচ্ছে, তুমি মরে গেছো না মরে আছো, আমি মরে আছি। কবর ফবরে ঢুকে আর মাটির পাশ দিয়ে পিঁপড়ে হাঁটছে, তারা বলে যাচ্ছে তুমি কি খেলাচ্ছ। মৃতদেহ আপনার চেনে চেনে ফিরে সময়ের বুক চিরে হাওয়া ছিঁড়ে ছিঁড়ে হাওয়া হয়ে যায়, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলায়। আমার পদে রাষ্ট্রের বন্ধু খেলেছে কত খেলা। গরমের পতাকা যে আবার উঠছে, দেখো বাতাসে ভাসছে, কত মশামাছি উড়ে গেল পতাকায় বসে, তারা পিছলিয়ে মরে গেল। সেনাবাহিনী কি তারা বন্দুক ছিল গায়ে, কত শত বন্দুক, বলো তো কোন দেশে পোষায় চেনা আর তোমার যুদ্ধ ফুদ্ধ সারা।